এই সেটে আমাদের আপনার এই 8GB একটা কেসিং পাচ্ছেন। আচ্ছা 8GB একটা কেসিং থাকছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কেসিং সুন্দর একটা থাকছে। টার্বো ব্র্যান্ডের কেসিং আছে। ওকে, এর সাথে আপনার i3 10 জেন ইন্টেল কোর i3 10 জেনারেশন প্রসেসর আচ্ছা পাচ্ছেন। 10 জেনের একটা প্রসেসর থাকছে কোর i3। কোর i3 তে। আচ্ছা ওকে, নেক্সট এর সাথে মাদারবোর্ড থাকছে আপনার 410। আপনি আচ্ছা। যে কোনো ব্র্যান্ডের 410 এর মাদারবোর্ড নিতে পারেন, Asus MSI Gigabyte। ওকে চমৎকার। এর পাশাপাশি আপনার থার্মালটেকের একটা 350 ওয়াটের লাইট পাওয়ারের পাওয়ার সাপ্লাই থাকছে। ওকে, এর সাথে SSD থাকছে আপনার 120GB গিগাবাইটের। পিসিটা মূলত কি ধরনের কাজ করা যাবে এই পিসিতে আপনার বেসিক্যালি যে কোনো আপনার বেসিক ভিডিও এডিটিং, গ্রাফিক যে নরমালি কাজ সবই করতে পারবে, সব ধরনের কাজ করা যাবে, সব ধরনের কাজই করতে পারবে। হে গাইস আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঢাকার নিউ এলিফ্যান্ট রোডের মাল্টিপ্ল্যান সেন্টারে। সো আজকে আমরা দেখবো হচ্ছে পিসি বিল্ড, আর আজকে পিসি বিল্ডের স্টার্ট হচ্ছে 15,000 টাকা থেকে। আজকের ভিডিওতে কিন্তু লাখ টাকার পিসি থাকবে। আর এই মুহূর্তে আমরা আছি ইলেকট্রোসফটে, যেহেতু এই মুহূর্তে মাল্টিপ্ল্যানে বিজয় দিবস উপলক্ষে ফেয়ার চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। সো আমি বলবো অবশ্যই আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখন আমরা সরাসরি চলে যাব ইলেকট্রোসফট থেকে তুহিন ভাইয়ের কাছে। তো তুহিন ভাইয়ের কাছ থেকে আজকের পিসি বিলগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই মিঠু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আমরা আছি ইলেকট্রোসফটে, আর আমাদের সাথে আছেন মিস্টার তুহিন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুহিন ভাই কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কয়টা পিসি বিল দেখাবেন? 3টা পিসি বিল্ড করা হবে। আর আপনাদের দোকানের ঠিকানাটা ভাইয়া? আমাদের হলো নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যান সেন্টার, কম্পিউটার সিটি সেন্টার। আচ্ছা, কত নাম্বার দোকান? 102-3 নাম্বার শপ। আচ্ছা ওকে। আর আপনাদের দোকানের নাম হচ্ছে ইলেকট্রোসফট? জি ইলেকট্রোসফট। আচ্ছা, ফার্স্ট যে বিলটা দেখাবেন এটার বাজেটটা কত? এটা বাজেট হবে 35,000 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে মেলা উপলক্ষে আমাদের 29,990 টাকা করা হচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে তো মাল্টিপ্ল্যানে মেলা চলতেছে, তো মেলা উপলক্ষে আপনারা 5,000 টাকার মতো ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা, এর সাথে আরো গিফট আইটেম আছে যেগুলো আমাদের পক্ষ থেকে আরো অনেক গিফট পাবেন, এবং আপনার এর সাথে টোকেন পাবেন, যেটা আপনি ড্রপ করলে যে কোনো পুরস্কার পেতে পারেন। 29,999 টাকার বিলটাতে মূলত কি কি থাকছে? এই সেটে আমাদের আপনার এই 8GB একটা কেসিং পাচ্ছেন। আচ্ছা 8GB একটা কেসিং থাকছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কেসিং থাকছে। একটা টার্বো ব্র্যান্ডের কেসিং আছে। ওকে, এর সাথে আপনার i3 10 জেন ইন্টেল কোর i3 10 জেনারেশন প্রসেসর পাচ্ছেন। আচ্ছা 10 জেনের একটা প্রসেসর থাকছে কোর i3 তে। আচ্ছা ওকে, নেক্সট এর সাথে মাদারবোর্ড থাকছে আপনার 410। আপনি যে কোনো ব্র্যান্ডের 410 এর মাদারবোর্ড নিতে পারেন, Asus MSI Gigabyte। ওকে চমৎকার। এর পাশাপাশি আপনার থার্মালটেকের একটা 350 ওয়াটের লাইট পাওয়ারের পাওয়ার সাপ্লাই থাকছে। ওকে, এর সাথে SSD থাকছে আপনার 120GB গিগাবাইটের। ওকে, এর সাথে তোশিবা হার্ড ডিস্ক থাকছে, যেখানে আপনার 7200 RPM সহকারে। আচ্ছা কত জিবি হার্ড ডিস্ক থাকছে? এটা 1TB 1000GB হার্ড ডিস্ক। আচ্ছা 1000GB। একটা কোশিয়ারের RAM থাকছে 3200 মেগাহার্টজ এর। কত জিবি RAM? আপনার 8GB RAM থাকছে। 8GB RAM থাকছে। এর সাথে আপনার কিবোর্ড থাকছে A4 টেকের অরিজিনাল কিবোর্ড, এবং মাউস থাকছে একটা A4 টেক অরিজিনাল মাউস। আচ্ছা A4 টেকের কিবোর্ড মাউস সহ, এটা তো মনিটর ছাড়া, উইদাউট মনিটর। আচ্ছা মনিটর ছাড়া হচ্ছে এই বিলটা হচ্ছে 29,999 টাকা। আর যদি কেউ চায় যে কাস্টমাইজ করে নিবে সেক্ষেত্রে কি দিবেন আপনারা? হ্যাঁ অবশ্যই, কাস্টমাইজ করে আমরা যে কোনো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, এবং এর সাথে আরো যদি অন্য কোনো কম্পোনেন্ট লাগে তাও যোগ করে নিতে পারবেন। আচ্ছা, যে পিসিটা দেখলাম ভাই, এই পিসিটা মূলত কি ধরনের কাজ করা যাবে? এই পিসিটা আপনার বেসিক্যালি যে কোনো আপনার বেসিক ভিডিও এডিটিং, গ্রাফিক যে নরমালি কাজ সবই করতে পারবেন, সব ধরনের কাজ করা যাবে, সব ধরনের কাজই করতে পারবেন। আচ্ছা ওকে। আর এই বিলটার সাথে আপনারা ওয়ারেন্টি কতদিন দেন? এর সাথে মিনিমাম পার প্রোডাক্টে 3 ইয়ার্স করে ওয়ারেন্টি থাকে, তবে এভারেজে আপনি 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি আপনারা আমাদের অনলাইন থেকে পারচেজ করে নিতে পারবে, অথবা আমাদের বিকাশ পেমেন্ট করে দিলে আমরা ওখানে কুরিয়ার করে তাকে দিয়ে দিতে পারবো। আচ্ছা, আপনারা যখন পাঠাবেন তখন কি ফুল পিসি সেটআপ করে পাঠাবেন? হ্যাঁ, আমরা টোটাল ফুল পিসি আপনার ওনার অ্যাসেম্বলি করে যা যা করতে হয় সম্পূর্ণ সেফটি ভাবে আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা রেডিএক্স এর মাধ্যমে আপনার ঘরের কে পৌঁছে দেওয়া সম্ভব। ভাই আমরা তো ফার্স্ট বিলটা দেখে ফেললাম, এবার দেখবো হচ্ছে নেক্সট বিল। তো এটার বাজেটটা কত? এটার বাজেট হবে 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকার পিসি? 1.5 লাখ টাকার পিসি। আচ্ছা, আপনারা ফেয়ার উপলক্ষে কি ডিসকাউন্ট দিচ্ছেন? ফেয়ার উপলক্ষে বিশাল একটা মূল্য ছাড় পাচ্ছেন। কত টাকা থাকবে? সেক্ষেত্রে আপনার এটা প্রাইস 9,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন।
আমাদের টোটাল আসবে 1,40,500 টাকার মতো। আচ্ছা 40,000 দেওয়া যায় না ভাই? হ্যাঁ 40,000 করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। আচ্ছা ওকে, তো 1.5 লাখ টাকার পিসিতে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন শুধুমাত্র ফেয়ার উপলক্ষে। ফেয়ার উপলক্ষে। তো মেলা উপলক্ষে আপনাদেরকে এই সুযোগটা নিতে হবে। তো এই বিলটাতে ভাই কি কি থাকছে আমরা এই দেখে বিলটাতে ফেলি। থাকছে NG16 এর একটা কেসিং থাকছে। আচ্ছা হোয়াইট কালার একটা কেসিং, খুব সুন্দর চমৎকার। যদিও আমরা আসলে জ্বালাতে পারি নাই, আমাদের একটু তাড়া ছিল। তো এই কেসিংটা আপনারা যখন নেবেন অবশ্যই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। খুব চমৎকার একটা কেসিং। ওকে, এর পাশাপাশি ভাই এর পাশাপাশি থাকছে টাপ গেমিং এর আপনার 550M+ ওয়াইফাই সহ একটা মাদারবোর্ড থাকছে। একটু মাদারবোর্ডটা হাতে নেন। আচ্ছা ওকে, আমরা এই যে টাপ গেমিং এর টাপ হচ্ছে গেমিং এর একটা মাদারবোর্ড থাকছে। এটা কত মডেল? এটা 550। 550। ওকে, পাশাপাশি এটা ওয়াইফাই প্লাস, কিন্তু ওয়াইফাই Wi-Fi plus। বিল্ট ইন ওয়াইফাই। আচ্ছা ওকে, বিল্ট ইন ওয়াইফাই। হ্যাঁ, এর সাথে আপনার প্রসেসর পাচ্ছেন রাইজেনের। আচ্ছা রাইজেন কত? 5। রাইজেন 5 5600G। আচ্ছা ওকে, নেক্সট থাকছে এর সাথে আপনার গ্রাফিক্স কার্ড পাচ্ছেন আসুসের টাপ গেমিং সিরিজের। আচ্ছা গ্রাফিক্স কার্ড মডেলটা হচ্ছে কত? এটার হলো 1650 সুপার। আচ্ছা 1660 সুপার। আচ্ছা 1660 সুপার টাপ গেমিং এর আসুসের। ওকে নেক্সট এর সাথে একটা লিকুইড কুলার পাচ্ছেন NJ16 এর। আচ্ছা এটা একটা লিকুইড কুলার। ওকে, এর সাথে পাওয়ার সাপ্লাই আছে আপনার সিবি কোশিয়ারের এটা হচ্ছে 650। ক্রোশিয়ারের পাওয়ার সাপ্লাই। জি। আচ্ছা এরপর র‍্যাম কত জিবি দিচ্ছে? র‍্যাম থাকছে 16GB র‍্যাম থাকছে। 16GB র‍্যাম। হ্যাঁ 8GB করে 3200 মেগাহার্টজের দুইটা র‍্যাম থাকবে। আচ্ছা ওকে, এরপর হচ্ছে এর সাথে আপনার NVMe পাচ্ছেন 970 ইভো প্লাস স্যামসাং এর। আচ্ছা কত জিবি এটা? এটা হলো আপনার 500GB। 500GB। তো এই মোটামুটি কম্পোনেন্টস। এর এর সাথে পাশাপাশি কিবোর্ড মাউস তো থাকছে। আচ্ছা গেমিং কিবোর্ড মাউস 8GB। থাকছে 8GB। আচ্ছা টোটাল বাজেটটা হচ্ছে 1.5 লাখ টাকা, বাট আপনারা ডিসকাউন্ট দিয়ে এটা ডিসকাউন্ট দিয়ে 1,40,000 করে দাও। 1,40,000 টাকায় দিচ্ছেন। নেক্সট আমরা দেখবো আজকের ভিডিওর হচ্ছে লাস্ট বিল। এটার বাজেটটা কত ভাই? এটা বাজেট হলো আপনার 15,000 টাকা। 15,000 টাকা। আচ্ছা 15,000 টাকার বাজেটে কি কি থাকছে আমরা একটু দেখে নিব। 15,000 টাকার বাজেটে আপনার একটা কেসিং পাচ্ছেন পাওয়ার সাপ্লাই সহ। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটার কিন্তু বিল্ট ইন পাওয়ার সাপ্লাই দেওয়া আছে কেসিং এর ভিতরে। সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাই 2 বছরের ওয়ারেন্টি পাবেন। 2 বছরের ওয়ারেন্টি থাকছে। ওকে নেক্সট। সেক্ষেত্রে প্রসেসর পাবেন আপনার i3 থার্ড জেনারেশনের একটা প্রসেসর পাবেন। আচ্ছা i3 হচ্ছে থার্ড জেনের। হ্যাঁ থার্ড জেনের একটা প্রসেসর পাচ্ছেন। নেক্সট ভাইয়া নেক্সট হলো আপনার একটা 4 জেনের মাদারবোর্ড পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার 81 মাদারবোর্ড গিগাবাইট হবে। ওকে, একটা 500GB হার্ড ডিস্ক পাবেন। 500GB একটা হার্ড ডিস্ক। র‍্যাম পাবেন আপনার 4GB র‍্যাম পাবেন। আচ্ছা 4GB র‍্যাম থাকবে। একটা কিবোর্ড থাকবে। আচ্ছা কিবোর্ড থাকবে একটা, আর মাউস থাকবে একটা। একটা মাউস থাকবে। ওকে, তো এটা মূলত 15,000 টাকা। হ্যাঁ 15,000 উইদাউট মনিটর। উইদাউট মনিটর। আচ্ছা ওকে, তো ভাই মনিটর নিতে গেলে কেমন প্রাইস আসতে পারে আপনাদের এখানে? সেক্ষেত্রে আমাদের কাছে সব ধরনের মনিটরই আছে। আচ্ছা ভাই নন ব্র্যান্ডের কথা যদি বলি, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে? নন ব্র্যান্ডের সর্বনিম্ন আছে 3400 টাকা। এটা হচ্ছে কত ইঞ্চি? আপনার 17 ইঞ্চি মনিটর হবে। 17 ইঞ্চি। আর 21 ইঞ্চি যদি নিতে চাই? 21 ইঞ্চি নিলে 6,800 টাকা পড়বে। আর ব্র্যান্ডের কথা যদি বলি? আর ব্র্যান্ডের 19 ইঞ্চি হবে সর্বনিম্ন। 19 ইঞ্চি কত পড়বে? সেক্ষেত্রে আপনার ডেল হবে 9,600 টাকা, এইচপি হবে 9,600 টাকা। আপনার লেনোভো আছে, ফিলিপস আছে, আমাদের কাছে এলজি সব ধরনের। আপনাদের কাছে তো গেমিং মনিটরগুলোও আছে? গেমিং মনিটরগুলোও আছে। সেক্ষেত্রে আপনার টাপ সিরিজ আছে, গিগাবাইটের গুলো আছে, সব ধরনের মনিটরই পাচ্ছে ভাই। এখানে তো আপনাদের মনিটরের কালেকশনগুলো রয়েছে। হ্যাঁ এখানে মনিটর সাধারণত। আচ্ছা এখানে কি অ্যাসুসের টাপ মনিটর? এটা তো টাপ গেমিং মনিটর। এটা হলো টাপ গেমিং মনিটর। আচ্ছা এগুলোর ভাই দাম কেমন পড়বে? এটার প্রাইস হলো আপনার 34,000 টাকা। 34,000 টাকা। কত ইঞ্চি এটা? এটা 27 ইঞ্চি মনিটর। 27 ইঞ্চি। এরপরে আছে 27 ইঞ্চি কার্ভ মনিটর আছে আসুসের টাপ সিরিজেরই। কার্ভ মনিটর? জি কার্ভ মনিটর। এটার দাম কেমন পড়বে? এটার প্রাইস হলো আমরা 32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। এখন বর্তমান রেট এটা আপনার 36,000 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এটাকে 35,000 টাকায় রাখতেছি। আচ্ছা এখানে হুয়াওয়ের মনিটর আছে? হুয়াওয়ের মনিটর আছে। এটা হলো 24 ইঞ্চি। এটার প্রাইস আমরা 16,500 টাকা। 16,500 টাকা। জি ভাই এতক্ষণ ধরে যে আমরা বিলগুলো দেখলাম, এগুলো চাইলে যে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে? হ্যাঁ যে কোনো কাস্টমাইজ। আচ্ছা আর কুরিয়ারের মাধ্যমে তো আপনারা পাঠাবেন? আর প্রত্যেকটা বিলেরই কি 3 বছর করে ওয়ারেন্টি? হ্যাঁ আপনার বড় পিসি যেগুলো সবগুলোতে 3 ইয়ার্স করে ওয়ারেন্টি। আচ্ছা এবং যেগুলো ছোট কম্পোনেন্ট আছে 15,000 কিংবা 10-12,000 টাকায় যেগুলো পিসি বিল্ড করবেন, সেগুলো মোটামুটি আপনার 2 ইয়ার্স 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আচ্ছা ডিসেম্বর মাসটা যেহেতু বিজয়ের মাস, তো বিজয়ের মাস উপলক্ষে তো গোটা মাল্টিপ্ল্যানে একটা ফেয়ার চলতেছে। তো এই ফেয়ার উপলক্ষে আপনাদের কি কি ডিসকাউন্ট থাকছে? আর কি ফেয়ার উপরে প্রতিটি প্রোডাক্টের উপরে বিশেষ ডিসকাউন্ট আছে এবং এর সাথে গিফট আইটেম আছে। আমাদের এই ফেয়ার উপলক্ষে অনেক গিফট, প্রতিটি প্রোডাক্টের উপর গিফট আছে, যেরকম মাদারবোর্ডে, আপনার মনিটরে এবং ইন্টারনেট সিকিউরিটি সহ বাকি যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরে কিছু ডিসকাউন্ট সহ গিফট আইটেম দেওয়া আছে। আচ্ছা ওকে ফাইন। যারা
এই মুহূর্তে পিসি বিল্ড করবেন অবশ্যই ওনাদের শপে চলে আসবেন। লাস্ট ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন। জি, আমাদের অ্যাড্রেসটা হলো নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টার কম্পিউটার সিটি সেন্টার, শপ নম্বর 102-3 ইলেকট্রো শপ। থ্যাংক ইউ সো মাচ তুহিন ভাই, ভালো থাকবেন। ওয়েলকাম ভাইয়া। ভিউয়ার্স আপনারা তো দেখে নিলেন ইলেকট্রোসফটের পক্ষ থেকে তুহিন ভাইয়ের মাধ্যমে আজকে 3টি পিসি বিল্ড। চাইলে কিন্তু আপনার বাজেট অনুযায়ী কিন্তু পিসিগুলো আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি বলবো যেহেতু এই মুহূর্তে বিজয় দিবস উপলক্ষে একটা ফেয়ার চলতেছে, অবশ্যই আপনারা চলে আসবেন ইলেকট্রোসফটে। এখানে কিন্তু আপনারা কম্পিউটার রিলেটেড সব কিছু পেয়ে যাবেন একেবারে ডিসকাউন্ট প্রাইজে। আর যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে ফেসবুকে দেখলেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।